सबा के स्वागत परेड कलेज क्लाब अनुष्ठने आसते पे निजे को धन्य मन कर कविता तो सबा ठीक सुनते चाय एक बोर फील कर जैक नजरुल इस्लाम एक लेखा पढ़ार चेष्टा कर आगे पढ़े से ही पढ़ी बरंच सबा के अनुरोध करब धैर्य सहकारे जो शुने काजी नजरुल इस्लाम के कलकाता विश्वविद्यालय आमंत्रण जाना एक अनुष्ठान सभापति करवार जो से निजे आक्षेप प्रकाश कर भारतवर्ष तक जे रखम चलती हिंदू मुसलमान युद्ध मारामारी यार जन बक्तव्य दिए अभिभाषण ये तरह सुयोग्य पुत्र काजी सब्यसाची आवृत्ति कर তার রেকর্ডও আছে আমার সৌভাগ্য হয়েছে কাজী সব্যসাচীর সান্নিধ্যে আসে আমি সেটি পড়বার চেষ্টা করছি বন্ধুগণ আপনারা যে সৌগত আজ আমার হাতে তুলে দিলেন আমি তা মাথায় তুলে নিলাম আমার সমস্ত অনুমন প্রাণ আজ বিনার মতো বেজে উঠেছে তাতে শুধু একটি মাত্র সুর ধ্বনিত হয়েছে আমি ধন্য হলুম আমি ধন্য হলুম আমায় অভিনন্দিত আপনারা সেই দিনই করেছেন যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে বিংশ শতাব্দী অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি এরই অভিযান সেনাবাহিনীর পূর্ব বাদকের একজন আমি এই হোক আমার সবচেয়ে বড় পরিচয় আমি এই দেশে এই সমাজে জন্মেছি বলেই আমি শুধু এই দেশেরই এই সমাজেরই নই আমি সকল দেশের সকল মানুষের কবি চায় না গান কবি চায় অঞ্জলি কবি চায় প্রীতি কবিতার দেবতা সুন্দরের প্রকাশ সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দর তাই দিয়ে সুন্দরের ধ্যান তার স্তবগানই আমার ধর্ম তবু বলছি আমি শুধু সুন্দরের হাতে নেই না পায়ে পদ্মফুলি দেখিনি তার চোখে চোখ ভরা জল দেখেছি শ্মশানের পথে গোরস্থানের পথে তাকে ক্ষুধা দীর্ণ মূর্তিতে ব্যথিত পায়ে চলে যেতে দেখেছি যুদ্ধভূমিতে তাকে দেখেছি কারাগারের অন্ধ কূপে তাকে দেখেছি ফাঁসির মঞ্চে তাকে দেখেছি আমাকে বিদ্রোহী বলে খামোখা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ এই নিরীহ যাত্রাকে আঁচড়ে কামড়ে তেড়ে নিয়ে বেড়াবার ইচ্ছা আমার কোনোদিনই নেই আমি বিদ্রোহ করেছি বিদ্রোহের গান গেয়েছি অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে যা মিথ্যা কলুষিত পুরাতন কথা সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে ধর্মের নামে ভণ্ডামি ও কুসংস্কারের বিরুদ্ধে কেউ বলেন আমার বাণী জবন কেউ বলেন কাফের আমি বলি ও দুটোর কোনোটাই নয় আমি কেবলমাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করাবার চেষ্টা করেছি গালাগালিকে গলাগলিতে পরিণত করার চেষ্টা করেছি সে হাতে হাত মেলানো যদি হাতাহাতির চেয়ে অসভ্য হয়ে থাকে তাহলে ওরা আপনি আলাদা হয়ে যাবে আমার গাঁট ছড়ায় বাঁধন কাটতে আমার কোনো বেগ পেতে হবে না কেননা একজনের হাতে আছে লাঠি অন্যজনের আস্তিনে আছে ছুরি হিন্দু মুসলমান দিন রাত আনা আন জাতিতে জাতিতে বিদ্বেষ যুদ্ধ বিগ্রহ মানুষের জীবন একদিকে কঠোর দারিদ্র্যহীন অভাব অন্যদিকে লোভী অসুরের যজ্ঞের ব্যাংকে কোটি কোটি টাকা পাষাণ স্তূপের মতো জমা হয়ে আছে এই অসাম্য ভেদ জ্ঞান দূর করতেই আমি এসেছিলাম আমার কাব্যে সঙ্গীতে কর্মজীবনে সুন্দর সাম্যকে প্রতিষ্ঠিত করেছিলাম আমি যশ চাই না খ্যাতি চাই না প্রতিষ্ঠা চাই না নেতৃত্ব চাই না জীবন আমার যত দুঃখময় হোক বেদনার গান আনন্দের গান দিয়ে যাব আমি দিয়ে যাব নিজেকে নিঃশেষ করে সকলের মাঝে গুলিয়ে সকলের মাথার মাঝে থাকবো আমি বেঁচে এই আমার ব্রত এই আমার সাধনা এই আমার তপস্যা রবীন্দ্রনাথ আমায় প্রায় বলতেন দেখ উন্মাদ তোর জীবনে শেলির মতো কৃষ্ণের মতো খুব বড় একটা ট্র্যাজেডি আছে প্রস্তুত
জীবনের সেই ট্র্যাজেডি দেখবার জন্য আমি কতদিন অকারণে অন্যের জীবনকে অস্থির ভরসায় আচ্ছন্ন করে দিয়েছি, কিন্তু আমারই জীবনে রয়ে গেল বিশুষ্ক মরুভূমির মতো তত্ত্ব, মেঘের মধ্যে শূন্যের কেবল হাসি, কেবল গান, কেবল বিদ্রোহ। আমার বেশ মনে পড়ছে, আমার ছেলে মারা গেছে, আমার মন তীব্র পুত্র শোকে যখন ভেঙে পড়েছে, সেই দিন সেই সময়ে আমার বাড়িতে হাসনা হেনা ফুটেছে। আমি প্রাণ ধরে সেই হাসনা হেনার গন্ধ উপভোগ করেছিলাম। আমার কাব্য, আমার গান, আমার জীবনের অভিজ্ঞতার মধ্য প্রতিদ্বন্দ্ব নিয়েছে। যদি কোনোদিন আপনাদের প্রেমের প্রবলটা আমি অসময়ে আমাকে নামতে হয়, তাহলে সেদিন আমায় মনে করবেন না আমি সেই নজরুল, সেই নজরুল অনেক দিন আগে মৃত্যু খিড়কি দুয়ার দিয়ে পালিয়ে গেছে। মনে করবেন পূর্ণত্বের তৃষ্ণা নিয়ে যে একটি অসন্ত তরুণ এই ঘরে এসেছিল, অপূর্ণতার বেদনায় তারই বিগত আত্মা কেন স্বপ্নে আপনাদের মাঝে কেঁদে গেল। যদি আর বাঁশি না বাজি, আমি কবি বলে বলছি, আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম সেই অধিকারে বলছি, আমায় আপনারা ক্ষমা করবেন, আমায় ভুলে যাবেন, বিশ্বাস করুন আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম, সে প্রেম পেলাম না বলে আমি এই প্রেমহীন নিরস পৃথিবী থেকে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম। যেদিন আমি চলে যাব সেদিন হয়তোবা বড় বড় সভা হবে, কত কবিতা কত প্রশংসা দিতে হয়তো আমার নামে, ত্যাগী বীর বিদ্রোহী বিশেষণের পর বিশেষণ টেবিল ভেঙে ফেলবে, থাপ্পড় মেরে বক্তার পর বক্তা। এই অসুন্দরের শ্রদ্ধা নিবেদনের প্রার্থনা বন্ধু তুমি যেন চেয়েও না, যদি পারো চুপটি করে বসে আমার অলিখিত জীবনের কোনো একটি কথা স্মরণ করো। তোমার ঘরে নামি না আশেপাশে যদি একটি ঝরা পায়ের পেশা ফুল পাও, সেই কিকে বুকে চেপে বলো বন্ধু আমি তোমায় পেয়েছি, তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করি সারাদিন মান কারো ধ্যান ভাঙিব না, নিশ্চল নিশ্চুর আপনার মনে ফুলি বয়ে কাকি গন্ধ দুপুর দুই। ধন্যবাদ। Yeah.